শুভ সকাল মাই ডিয়ার ফ্রেন্ড। আমি আপনাদেরকে এখন একটু নেচারের কাছাকাছি নিয়ে যাব। দ্যাট ইজ গ্রামের একটি অসাধারণ দৃশ্য আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি একটা আম গাছের নিচে আছি। আম, আম গাছের নিচে কিভাবে আম পড়ে থাকে দেখুন। ইন দ্য মর্নিং, সকালবেলা আমরা ইউজুয়ালি ঘুম থেকে উঠে আম তলায় আসতাম যে কি কোনো আম পড়েছে কিনা। লাইকওয়াইজ আমি আজকেও আপনাদেরকে এরকম আমি একটি নস্টালজিয়ার মধ্য দিয়ে আসছি। এখন দেখাচ্ছি, দেখুন আম গাছের নিচে বাদুর আম খেয়ে রেখেছে। এই যে এখানে আরেকটি আম। সো আই এম ফাইন্ডিং অ্যানাদার হিয়ার। এই যে আরেকটা, রাইট, ওই যে দেখতে পাচ্ছি আরেকটি আম। এই যে আরেকটি আম। সো আমি আম গাছের নিচে আছি এখন। আর কোনো আমি দিকে দেখতে পাচ্ছি না, আর হয়তো ওই পাশের ড্রেনের মধ্যে থাকতে পারে। তো ওইখানটায় যাওয়া সম্ভব নয়। আম গাছের গোড়ায় আরেকটি। সো দেখতে পাচ্ছেন অ্যাট এ গ্ল্যান্স যদি আমি দেখাই আমগুলো। সো এই যে একটি আম, এই যে একটি, এই যে একটি, এই যে আরেকটি, ওই যে আরেকটি, ওই যে আরেকটি আম। সো যেটা হয় গ্রামের ওই জ্যৈষ্ঠ মাসে যখন আম পাকে, ঠিক তখন আমরা ওইভাবেই সকালেও আমগুলো কুড়াতাম। Okay, I'm going to another tree. অনেকটা কণ্টকাকীর্ণ পথ। দেখি এই গাছের মধ্যে কিছু আছে কিনা। এই গাছে দেখতে পাচ্ছি আম। রাইট, গাছের মধ্যে দেখতে পাচ্ছি, বাট ওর নিচে কোথাও আছে কিনা। না, ওইখানে কোনো আম এইখানে আপাতত নাই। ওর গাছে কোনো আম পড়ে নাই। দেখুন সেগুলো এখনো ম্যাচিউরড হয়নি। সো গাছে অনেক লেবু দেখতে পাচ্ছি। ও, এগুলো এখনো গ্রিন। গাছের কিছু আম, রাইট। ও সব সব বন্ধুরা, এটা ছিল আমাদের একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার। যখন গ্রামে থাকতাম তখন সকালে উঠে আম গাছের নিচে আসতাম, আম কুড়াতাম। রাতে ঝড় আসলে, ঝড় থেমে গেলে হারিকেন নিয়ে বের হতাম। আর এখন ইলেকট্রিসিটি চলে আসছে আমাদের গ্রামে। অ্যান্ড দেন আর কাঁঠাল গাছ, কাঁঠাল পেকে থাকতো, ওইগুলো সকালে উঠে দেখতাম নিচে বিচি পড়ে থাকতো। বাদুর অথবা সকাল একদম কাক ডাকা ভোর বলে কথা, ভোরে কাকেরা এসে পাকা কাঁঠালগুলো টুকুর দিয়ে খেয়ে বিচিগুলো ফেলে রাখতো। তখন আমরা বুঝতাম যে আসলে কাঁঠাল পেকেছে। সো দ্যাট ইজ দ্য থিংস আই ওয়ান্টেড টু শেয়ার ইউ। মনোরম সবুজ গ্রিন একটি দৃশ্য আপনাদেরকে দেখালাম। So village is very beautiful, always green, evergreen, fresh air, sea. So আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, অনেক শুভকামনা। Wishing for the best, all of you.